হ্যালো বন্ধুরা, আবার আমি চলে এলাম শুভজিৎ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা হবে আমি কথা বলবো যে আমাদের আউটপুটে আমাদের নয়েজ কেন আসে। লাইভ সেট আপ চালাই, কীর্তন চালাই বা যখন আমরা বাউল চালাই, অর্কেস্ট্রা চালাই, মাইক্রোফোনের নয়েজটা কেন ধরে আর নয়েজটা কিভাবে ক্যান্সেল করবে সেটা আমি সেটিং দেখাবো না, ঠিক আছে। সো আজকে শুধু মুখে কথা বলবো, তোমরা কিন্তু এইটা দেখতে পাবে যে এই তিনটে অ্যাম্পলিফায়ার আছে, এর সাথে আমি কিন্তু কথা বলবো, ঠিক আছে। সো গাইস ভিডিওটা দেখো। সো বন্ধুরা, আমাদের নয়েজ কেন আসে, তো আমাদের নয়েজ বলতে কি কেউ বুঝবে না হয়তো নয়েজটা মানে কি, মানে বাদ দিক থেকে যে আওয়াজটা আসে আমাদের স্টেজ প্রোগ্রাম যখন আমরা চালাই তখন বাদ দিক থেকে যে আওয়াজটা আসে ওইটা কিভাবে তোমরা আউট করবে, মানে যে আওয়াজটা আসে ওটা কিভাবে তোমরা বাদ দেবে, ওই আওয়াজটা আসবে না। আমার কথাটা তোমরা যদি মেনে চলো তাহলে কিন্তু তোমার কিন্তু নয়েজটা আসবে না, ঠিক আছে। সো গাইজ দেখো, আমাদের কি হয় যে আমাদের যখন স্টেজ প্রোগ্রাম চলে, মানে যদি ধরো আমাদের অর্কেস্ট্রা চলছে, সেই টাইমে কি হয় যে আমাদের কি করি যে ইকুয়ালাইজার যা সেটিং করে রেখেছো তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো ইকুয়ালাইজার কেউ বলে ইকুয়ালাইজারের নয়েজ ডিস্ট্রয় হয়, কিন্তু না বন্ধু, এতে কিন্তু নয়েজ ডিস্ট্রয় হয় না। ডিস্ট্রয় করতে পারবে তুমি নিজের মতো সেটিং করে, ঠিক আছে। সো গাইজ আমাদের কিন্তু যে নয়েজটা আসে ওটা আমাদের আমি প্রথমে বলে দিচ্ছি যে কোন কোন মিক্সারে আমাদের আসে না নয়েজটা। তো নয়েজটা কিভাবে তোমরা আউট করবে, যদি তোমাদের সাউন্ড ক্রাফটের এসআই ইম্প্যাক্ট যদি থাকে তাহলে এখানে দেখতে পাবে যে সাউন্ড ক্রাফটের এসআই ইম্প্যাক্টে কী কী থাকে তোমাদের বলেছি। দেখো, গেট থাকে, রিভার্ব থাকে, তারপর তোমার কম্প্রেসার, অ্যাটাক, রিলিজ, থ্রেশহোল্ড, মানে এতগুলো নিয়ে তারপর তোমার কিন্তু ওটা নয়েজ ক্যান্সেল করা হয়। আর আমাদের যে অ্যানালগ মিক্সার আছে ওইটাতে আমরা কীভাবে নয়েজ ক্যান্সেল করবো, সাউন্ডটা সেটিং হয়ে যাওয়ার পর যখন ও রান করবে, মানে যখন ও চালাবে তখন কি তোমার কিন্তু একটু খাটতে হবে, ঠিক আছে। যদি তুমি নয়েজ ক্যান্সেল করতে চাও যে অ্যানালগ মিক্সার, তাহলে কিন্তু তোমাকে একটুখানি খাটতে হবে। যে কী খাটতে হবে, যে যখন ও বাজাবে তখন কিন্তু তোমাকে বসে থাকতে হবে, তখন তোমাকে কিন্তু আনমিউট করতে হবে। আর যখন ও উঠে চলে যাবে, মানে যখন উঠে চলবে না, উঠে না গেলেও যখন বসে থাকবে, যখন বাজাবে না, যখন শুধু বসে থাকবে, তখন কি করবে যে তোমরা ও যেই চ্যানেলে তুমি দিয়ে রেখেছো করে কিন্তু তুমি মিউট করবে, ঠিক আছে। তো তোমাদের খানিক খাটতে হবে, যেহেতু আমাদের অ্যানালগ মিক্সার, যেহেতু আমাদের ডিজিটাল মিক্সার না, তো আমাদের খানিক খাটতেই হবে। তো তখন কি করবে যে ওটা অন থাকবে, আনমিউট করা থাকবে, আর যখনই বাজাবে না, যখন দাঁড়িয়ে থাকবে শুধু তখন কি করবে যে তোমরা ওখান থেকে তোমরা মিউট করে দেবে, ঠিক আছে। সো গাইস আমাদের তো খাটতেই হবে যেহেতু আমাদের অ্যানালগ মিক্সার, তো তোমরা কিন্তু এরকমভাবে করতে পারো, ঠিক আছে। তো তারপরে আসছি যে ভোকালে কিভাবে তোমরা নয়েজ ক্যান্সেল করবে, মানে নয়েজটা যেন না আসে, নয়েজ বা বাইরের আওয়াজটা আসবে না। কী করবে, যখন ধরো তোমার ভোকালে যখন গান করবে তখন তুমি ওখানে বসে থাকবে, মিক্সারে তোমার কিন্তু খাটতেই হবে। তোমার ওইটা তো তুমি যদি নয়েজ ক্যান্সেল করতে চাও ওইটাতেও খাটতে হবে, আর যদি ভোকালে করতে চাও তাও খাটতে হবে, ঠিক আছে। তো ভোকালে কী করবে যে ওখানে বসে থাকবে, যে ভোকাল দেখবে যখন মাইক্রোফোনটা হাতে ধরে যখন এদিক ওদিক করছে, বা ওখানে যে ইনস্ট্রুমেন্টের কাছে বা কোনো কিছু কথা বলছে, বা যতক্ষণ না মাইক্রোফোন ও নিজে থেকে যতক্ষণ না কথা বলবে বা যতক্ষণ না ও ইউজ করবে ততক্ষণ কিন্তু আমি মিউট করে রাখবে, ঠিক আছে। তো যখনই দেখবে যে ও মুখে কথা বলতে যাচ্ছে বা গান করতে যাচ্ছে তখন কি করবে তোমরা ওটা আনমিউট করবে, ঠিক আছে। সো গাইস আমি কিন্তু এটা আশা করছি বোঝাতে পারলাম যে আমাদের নয়েজটা কীভাবে আসে, যে নয়েজ ক্যান্সেলটা কীভাবে করবে। তো তুমি মনিটর তুমি যেমনই রাখো, সে তুমি যেরকমভাবে মনিটর রাখো, মনিটরের উপরে কিন্তু তোমার নির্ভর করে না, তুমি কোথায় কী রাখছো না রাখছো কোনো নির্ভর করে না। তোমার নির্ভর করে কি তোমার মাইক্রোফোন, তারপরে তোমার যে ইনস্ট্রুমেন্ট আর ভোকাল, তোমার এইগুলোতে কিন্তু তোমার নয়েজ হয়, ঠিক আছে। তো নয়েজটা কী করবে আমি বললাম যে যতক্ষণ ও গান করবে ততক্ষণ তুমি আনমিউট করে থাকবে, যখন ও ফালতু মাইক্রোফোনটা হাতে ধরে থাকবে বা অন্য কিছু করবে তখন কি করবে যে ওটা মিউট করে দেবে, ঠিক আছে। তো তারপর আসি ইনস্ট্রুমেন্টে যে আওয়াজটা কেন আসে। তো আমি এক জায়গায় দেখেছিলাম যে স্টেজ প্রোগ্রাম চলছে, যে স্টেজে তোমার মনিটর ফেলে দিয়েছে 6টা মনিটর, ঠিক আছে। তো 4টে এলে ছিল আর 2টো তোমার সিঙ্গেল 15 ছিল, ঠিক আছে। তো ওর ভিতরে আমি দেখলাম যে চ করে একটা আওয়াজ আসছে। তো আমি বললাম যে কাকু আওয়াজটা কেন হচ্ছে, আওয়াজটা কি বন্ধ করা যাবে না? সে বলছে না, বন্ধ হবে না, এই আওয়াজটা থাকবে। সো বন্ধুরা আমি তোমাদের বলে দিচ্ছি যে আওয়াজটা কেন হয়। আমি তোমাদের বলে দিচ্ছি যে আমাদের ইকুয়ালাইজার যে ইউজ করি না, তো আমাদের ইকুয়ালাইজার যখন নতুন আনি তখন কিন্তু ঠিক থাকে, তবে যখন কদিন হয়ে যায় তখন কি হয় আমাদের ইকুয়ালাইজারে যে মানে ভিতরে যে আমাদের একটা সিস্টেম আছে যে গ্রাউন্ড আর্থ বলে, এটার কিন্তু কোনো সিস্টেম নেই। মানে তুমি যে কর্ডটা দেখতে পাবে, কর্ডটা কিন্তু তোমার দুটো থাকে, মানে একটা নিউট্রাল আর একটা ফেজ থাকে, ঠিক আছে। তো ওখান থেকে কী করবে তোমরা কিন্তু আর্থিংটা ব্যবহার করবে, বা এক্সএলআর মেল ফিমেল যখন ইউজ করবে, যে অ্যাম্পলিফায়ারে তোমরা দেখে থাকবে যে অ্যাম্পলিফায়ারে কী থাকে, যে একটা
আর্থ করার জন্য একটা অপশান থাকে, ওই আর্থিংটা করে রাখবে, তাহলে তোমার কিন্তু সাউন্ডটা পুরো ক্লিয়ার থাকবে। আর একটা কথা, যে অ্যাম্পলিফায়ার যখন অন করি তখন আমাদের কোনো সাউন্ড তুলি না, তাও কিন্তু স করে একটা টুইটারের আওয়াজ হয়, ঠিক আছে। তো ওই আওয়াজটা কেন হয়? তো তোমার যদি ইকুয়ালাইজার থাকে তুমি কিন্তু এখান থেকে ডিস্ট্রয় করতে পারবে, মানে তোমার ক্রস ওভার বা ইকুয়ালাইজার নেই, তখন কি করবে তোমরা যে গেনটা খাটিয়ে রাখবে, সবসময় খাটিয়ে রাখবে, ঠিক আছে। তো গেনটা বেশি না তুললে তোমার কিন্তু আওয়াজ হবে না। তারপর আবার একটা ধরে কি তোমার যে টন মানে হাই মিডটা, তখন ওইটাতে ধরে, ঠিক আছে। সো গাইস, আমি আশা করি তোমাদের বুঝতে পারলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো একটা লাইক করতে পারো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তো কোনো কিছু বলার নেই, তো আমি তোমাদের বলবো না, তোমরা নিজে থেকেই করতে পারো সাবস্ক্রাইব, ঠিক আছে। সো বাই, টেক কেয়ার, আবার আসছি নেক্সট ভিডিও।